আরে আরে আমার দুই বই তো প্রেগনেন্ট, তোমরা দুজনে এখানেই থাকো, আমি যাচ্ছি অফিসে। আচ্ছা ভাই, সাবধানে যেও। আচ্ছা ঠিক আছে ভাই, তোমরাও সাবধানে থেকো, আমি এখনই অফিসে চলে যাচ্ছি। আরে এই কি, আমাদের তো পেট ব্যথা করছে, আমাদের তাড়াতাড়ি হাসপাতালে যেতে হবে। আরে এই সময় আবার কে কল দিল? হ্যালো, কি আমার বউরা হাসপাতালে? তাহলে আমি এখনই আসছি। এই তো আমি চলে এসেছি হাসপাতালে। আরে এই কি, আমার তো দুইটা ছেলে হয়েছে কিন্তু ওদের মা তো আর নেই। এখন ওদেরকে কে দেখবে? ওদেরকে দেখার মতো তো আর কেউ রইলো না, ওদেরকে এখানেই রেখে চলে যাই আমি। 2 বছর একা থাকার পর আমি একটা বিয়ে করে নিলাম, আর আমরা তো এখানে একাই রয়ে গেলাম। বৃষ্টির দিনে ওনারা তো শান্তির ঘুম ঘুমাচ্ছে, কিন্তু আমরা তো এখানে অনেক বেশি কষ্ট পাচ্ছি, কারণ আমরা বাইরে থাকি। ওনারা ভালো ভালো খাবার খায় ওখানে বসে, আর আমরা তো কোনো খাবারই খেতে পারি না, আমাদের না খেয়ে থাকতে হয়। অতিরিক্ত ক্ষুধা লাগলে আমরা খাবার চুরি করে খাই। আরে কি, আমার দোকানের খাবার চুরি করেছিস? আজকে তো তোর খবর আছে, একবার ধরতে পারি শুধু তোদের। এই নে তোরা, আর কখনো আমার দোকানের দিকে যাবি না। আচ্ছা আমি অফিসে যাই, তুমি বাসায় থাকো। আচ্ছা ঠিক আছে। খাবারের দোকানদার তো আমাদেরকে অনেক মেরেছে। হ্যালো, বাড়ি ফাঁকা, তাড়াতাড়ি চলে আসো। আরে ভাই, তুমি এসেছো, আমি তোমাকে খুব মিস করছিলাম। কোনো খাবার না পেয়ে আমরা না খেয়ে ঘুমালাম এখানে। পরবর্তী পার্ট দেখার জন্য আপনারা আমার সাথেই থাকুন। আল্লাহর সুন্দর ছবিটির জন্য তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দেয়, কিন্তু আজ দেখবো তোমরা মা বাবাকে কেমন ভালোবাসো। যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি বাবা মা দুজনকেই ভালোবাসো তাহলে কমেন্টে আই লাভ ইউ বাবা মা লিখে যাও। লাইক সাবস্ক্রাইব না করলে বুঝবো তুমি তোমার বাবা মাকে ভালোবাসো না।